আজকে আমরা রিপেয়ার করব মাইক্রোটেক ইবি 900 মডেল। এটা এক মেকানিকের হাতে গেছিল, রিপেয়ার করতে পারে নাই, রিটার্ন করে দিছে। কাস্টমারে নিয়ে আসছে, দেখেন মসপেট খুলে রেখে দিছে, মসপেট পুড়ে গেছে, আর মসপেট খুলে রেখে দিছে। এটাকে আজকে আমরা রিপেয়ার করব। ভালো করে দেখে নেন বোর্ডের অবস্থা কি করছে। এটাকে আমরা এখন আয়রন দিয়ে অল্প করে নিব, ঝালাইগুলো অল্প ভালো করে নিব, ভালো করে পাম্পিংয়ের সাহায্যে করব। দেখেন আমাদের হাতে আরও বহুত ইনভার্টার আছে রিপেয়ার হওয়ার জন্য। তো আপনাকে যে কোনো ধরনের ইনভার্টার রিপেয়ার করার ভিডিও লাগলে কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন, আমি করে দেব ভিডিও। যে কোনো মডেল আয়রন দেওয়া প্রথমে ঝালাইগুলো অল্প ভালো করে নেই, একদম জাবরা করে ফেলাইছে। প্রত্যেকটি মসফেটের একদম পুড়ে গেছে, পুরো পেস্ট লাগিয়ে রাখছে। ঝালাইগুলোও আপনার ফিনিশিং হয় নাই, আমরা অল্প ফিনিশিং করে নেই, তারপরে সাফা করে নেব। যে কোনো ধরনের ইনভার্টারের ভিডিও লাগলে কমেন্ট করে জানাবেন, ওইটাই আমরা ভিডিও বানিয়ে ছাড়ব। তো পাম্পিং দিয়ে সাফা করে নিচ্ছি প্রথমে ভালো করে। সাফা করে নিয়ে মসপেট লাগিয়ে নিব আমরা। সাফা করে নিচ্ছি আমরা প্রত্যেকটা মসপেটের গোড়ায় আমরা সাফা করে নিব, যাতে আমার মসপেট লাগাইতে কোনো অসুবিধা না হয়। সাফা করে নিয়ে মসপেট লাগিয়ে দিব। মসপেট সাফা করে আমরা লাগিয়ে নিচ্ছি, এখন ঝালাই করে দেব। ঝালাই করে আমরা থিনার দিয়ে পুরো সাফা করে নেব। তো দো সাইডের মসপেট আমরা লাগিয়ে নিছি। মসপেট লাগাতে হলে ভালো ওয়াটের আয়রন ব্যবহার করবেন, এটা সুবিধা হয়। এটা ডাবল পিট ঝালাই থাকে। ঝালাই দিয়ে আমরা মসপেটের পিনগুলো ভালো করে কেটে নিব কাটারের সাহায্যে। মসপেটের পিনগুলা কাটার জন্য আমরা ব্যবহার করছি নেইল কাটার। এটা হলো সব জায়গায় পাবেন। কেটে নিয়ে আমরা সাফা করে নিব থিনার দিয়ে। থিনার দিয়ে সাফা করে নিয়ে আমরা এটা প্রথমে ড্রাইভ বল মেপে নিব, তারপরে আমরা লাগাবো। সাফা করে নিয়ে কেটে নিয়ে এখন থিনার মারবো। থিনার মেরে অল্প শুকিয়ে তারপর আমরা ট্রান্সফরমার লাগানোর আগে আমরা এটাকে মিটার মেরে ভোল্টেজ মেপে নিব। প্রত্যেকটা মসপেটের গেটে আমরা 3.5 ভোল্টের থেকে 4 ভোল্ট
আসবে। সাফা করে নিচ্ছি। প্রত্যেকটা মসফেটের গোড়ায় গোড়ায় আপনার 3.5 থেকে 4.5 ভোল্ট, 4 ভোল্ট, 4.5 ভোল্ট, 3.5 ভোল্ট এরকমই আসে। কয়েকটা অল্প কম বেশি আসে। থিনার দিয়ে ভালো করে সাফা করে নিচ্ছি। দেখেন বোর্ডের অবস্থা কি করছে। আমরা ডিসপ্লে জ্যাক লাগিয়ে নিব আর সুইচের জ্যাকটা লাগিয়ে নিয়ে আমরা ছোট একটা ব্যাটারির সাহায্যে আমরা এটাকে লাইন দিব। প্রথমে খালি বোর্ডটা তো আমরা লাল তারটা প্লাসে লাগাইছি, ইয়েলো তারটা আমরা মাইনাসে লাগিয়ে নিব। এটা আমরা যেখানে বোর্ডের প্লাস লাইন লাগে ওখানে লাগিয়ে নিলাম। তো আমরা সুইচ দিয়ে ড্রাইভ বলটা মেপে নেব। দেখেন আমাদের অন আসছে। এখন আমরা মিটার দিয়ে মেপে নেব। অন অফ করে একবার দুইবার দেখে মিটার দিয়ে মেপে নিয়ে তারপরে আমরা কিটটা ইনভার্টারের মধ্যে লাগাবো, তার আগে লাগাবো না। যদি ড্রাইভ বল না আসে তাহলে আমরা লাগাবো না। প্রত্যেকটা মসফেটের ঘুরে ঘুরে চেক করব আমরা। দেখেন আমাদের 4 ভোল্ট আসছে, দেখেন 4 ভোল্ট আসছে। প্রত্যেকটা এই 4 ভোল্ট দেয় আপনার মাইক্রো কন্ট্রোলারের 27 আর 28 নাম্বার পিনে থেকে দিবে 1.5 ভোল্টের মতো। মাইক্রোটেকের এইটা হলো 1 নম্বর পিন। এদিক দিয়ে যাই লাহে লাহে এদিকে গুনতে গুনতে আপনার এদিকে 27 28 এরকম করে গুনি। আর যদি না আসে এই দুইটাই চেক করবেন। মাইক্রো কন্ট্রোলারে আসলে এই ট্রানজিস্টরগুলো চেক করবেন। ট্রানজিস্টর খারাপ থাকতে পারে। এই জিনার চেক করবেন। জিনার খারাপ থাকলেও আপনাদের ড্রাইভ বল আসবে না। আমাদের জিনার ট্রানজিস্টর সব ওকে আছে, ওই জন্যে আপনার আসছে। এই ডায়োড চেক করবেন, জিনার ডায়োড চেক করবেন। এমোরাও আছে, এই জিনার আছে, এই জিনার চেক করবেন। এই ডায়োড জিনার চেক করবেন। গেট রেজিস্ট্যান্সগুলো চেক করবেন। 100 ohmsের রেজিস্ট্যান্স আছে, ওইগুলো সব ভালো করে চেক করলে ড্রাইভ আসবেই। আইসির 27 আর 28 নাম্বার পিনে আপনার আসবে। এই দিক থেকে কাটা একটা চিহ্ন আছে, ওই দিকে হলো আপনার 1 নাম্বার, 2 নম্বর 3 নম্বর এরকম করতে করতে আপনার 27 28 আসবে। তে আমাদের তো ওকে হয়ে গেছে সার্কিট। আমরা এটা লাগিয়ে এখন টেস্ট করে দেখব। এটা হলো আমাদের ট্রান্সফরমার থেকে বের আসছে, ড্রেন উইর বলে কয়। আর এটা হলো আমাদের ডিসপ্লে জ্যাক। এটা হলো আমাদের 12 ভোল্ট প্লাস সাপ্লাই, লালটা। এটা হলো আমাদের আউটপুট। এটা হলো আমাদের ইনপুট। এটা হলো আমাদের সুইচের জ্যাক। এটা হলো আমাদের ফ্যানের জ্যাক, ফ্যান। আপনাদের যে কোনো ধরনের ভিডিও লাগলে আপনারা কমেন্ট করে জানাবেন। ওইটার ভিডিও বানিয়ে আমরা আপনাদের
জন্য ছাড়বো ভিডিও। তো এখন আমরা প্লাস মাইনাস ব্যাটারি কানেকশন দিয়ে দেখছি আমাদের অন আসছে, অন অফ করে দেখবো একবার দুইবার, তারপরে বাল্ব একটা দিয়ে আমরা চার্জিং এম্পিয়ার সব মেপে নিব। আমাদের ইনভার্টার ওকে হয়ে গেছে। দেখেন আমাদের অন হচ্ছে, অফ হচ্ছে, অন হচ্ছে, অফ হচ্ছে। এখন আমরা কারেন্ট দিয়ে মেরে দেখবো, এম্পিয়ার মিটার মেরে দেখবো চার্জিং ঠিক আছে না নাই, মেন নিচ্ছে না নাই। এখন দিলাম কারেন্ট দিলাম, কারেন্ট তো নিচে, মেন্স পাইছে, চার্জিংও পাইছে। দেখেন চার্জিংও পাইছে। এখন আমরা এম্পিয়ার মেরে দেখে নিব, চেক করে। এটাকে এম্পিয়ার মেরে চেক করে দেখে আমরা লাগিয়ে কাস্টমারকে দিয়ে দিব। যদি আইসিরও কোনো ধরনের ভিডিও লাগে বলবেন, আইসির পিন ডিটেলস আমি দিয়ে দিব। সব কিছু অফ করে দিছি। এখন আবার মেন লাইন দেওয়া হলো, চার্জিং আসতে অল্প দেরি হয়। চার্জিং আইসা পড়বো, এই চার্জিং আসছে। তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই। পরবর্তী অন্য কোনো ভিডিওর সাথে আবার দেখা হবে। আমরা লাগিয়ে নিচ্ছি, লাগিয়ে আমরা কাস্টমারকে দিয়ে দিব। যে কোনো ধরনের ভিডিও লাগলে কমেন্ট করে জানাবেন, আমি ওই ধরনের ভিডিও বানিয়েই আপনাদেরকে দিব।